হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিষ্টি মাই কুকিং হোমে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। মিষ্টি মাই কুকিং হোম থেকে আমি তানিয়া ইসলাম আজকে আপনাদের জন্যে মজার একটি ঠান্ডা খুব মজার একটি রেসিপি, সেটা হচ্ছে ম্যাঙ্গো লাচ্ছি। আর এই রেসিপিটা খুব সহজ আর অল্প কিছু উপকরণ আপনারা ঘরোয়া স্টাইলে তৈরি করতে পারবেন। আর এই গরমে প্রচণ্ড তাপ, আর এই রেসিপিটা একেবারে জমে যাবে। তবে কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। কিন্তু তার আগে একটা কথা বলে নিচ্ছি, যারা অলরেডি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলের কোনো একটা ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি ঠান্ডা ম্যাঙ্গো লাচ্ছি আমরা বাসায় কিভাবে তৈরি করব। আর এই ঠান্ডা ম্যাঙ্গো লাচ্ছিটি তৈরি করতে আমার লাগবে আমি নিয়ে নিয়েছি দুটো আম। আর আম দুটো আমি বোটাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে আমি আমের বোটাগুলো ছাড়িয়ে নেব। তারপর আমি আমটাকে এভাবে কেটে নেব। আর আমগুলো এভাবে কাটা হয়ে গেলে আমি আমগুলো একটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। আর দুটো আম আমি একইভাবেই ছাড়িয়ে নেব। তারপর আমি আমগুলো একটা ব্লেন্ডার জগে নিয়ে নেব। আমি আমটা একটা ব্লেন্ডার জগে নিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দেব টক দই। আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ঠান্ডা দুধ। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল। দিয়ে দেব আইস কিউব। তারপর দিয়ে দেব আমি 2 টেবিল চামচ চিনি। যেহেতু আমটা অনেক মিষ্টি ছিল আর মিষ্টি দই দিয়ে আমি লাচ্ছিটা করছি, এই ক্ষেত্রে আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। তারপর সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
আমি খুব ভালো করে ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নিচ্ছি। আর অলরেডি আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তো আমি এটা দুটো গ্লাসে সার্ভ করে নেব। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমি যেন নতুন আরও রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি নেক্সট টাইম। দেখা হবে আগামী রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।